নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 10/7/2023 আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। তো আজকে যে আবহাওয়াটা রয়েছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে অত্যাধিক অতিবৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। তার সঙ্গে সঙ্গে গরম কিন্তু বজায় থাকবে। আসুন দেখে নিই আজকের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 13 জুলাই বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গে অতিমাত্রায় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল মঙ্গলবার পঞ্চায়েত ভোটের গণনার দিন হচ্ছে 3 জেলায় উত্তরবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে উত্তরবঙ্গের 5 জেলায় বৃষ্টি বেড়েছে। রবিবার সকাল পর্যন্ত 24 ঘন্টার মধ্যে 97 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং আজ সোমবারও 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব ভারতের নিম্নচাপ অক্ষরেখার অবস্থান ও বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয়বাষ্প প্রবেশ করছে, তার জন্যই ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের 5 জেলায় এবং নদীর জলস্তর বাড়তে পারে এবং নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে কবে নাগাদ বৃষ্টির মাত্রা বাড়বে সেটা নিশ্চিত করে জানাতে পারেনি আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে যে জলীয়বাষ্প ঢুকছে তা অনেক ওপর দিয়ে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গে সেভাবে বর্ষার মেঘ তৈরি হচ্ছে না। যদিও মৌসুমি অক্ষরেখা এখন পশ্চিমবঙ্গের উপকূল হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বজ্রমেঘ থেকে বড়জোর বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণবাত তৈরি না হওয়ায় দক্ষিণবঙ্গে বেশি মাত্রায় বৃষ্টি হবে না। আপাতত আগামী 4-5 দিন বঙ্গোপসাগরে কোনো অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে না। তো দক্ষিণবঙ্গের বৃষ্টির ঘাটতি আরও বাড়বে। তার সঙ্গে গরমের প্রভাব থাকবে, উষ্ণতার প্রভাবে কিন্তু নাজেহাল হতে হবে কিছুটা। তো যাই হোক, এই আপডেট শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।